তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি বিলিন্ডার। তো এই বিলিন্ডারের মোটরের সাথে 220 ভোল্ট লাইন কিভাবে সংযোগ করতে হয় এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এটি একটি নোভা কোম্পানির এবং এটি হচ্ছে 300 ওয়াট এবং এটির ক্যাপাসিটি হচ্ছে 1.5 লিটার। নাহিদ এক্সপেরিমেন্ট। তো এটিতে কানেকশন করতে হবে, তার আগে এটি খুলে নিতে হবে। তো এটির পেছনে দেখুন 4টি স্ক্রু আছে এবং এই 4টি স্ক্রু আমাদেরকে খেয়াল করতে হবে। তো এই 4টি হচ্ছে স্টার স্ক্রু, তার জন্য আমাদেরকে স্টার স্ক্রু ড্রাইভার ব্যবহার করতে হবে। তো এখানে একটি স্টার স্ক্রু ড্রাইভার নিচ্ছি এবং স্টার স্ক্রু ড্রাইভারের সাহায্যে এটি যে স্ক্রুগুলো আছে সেই স্ক্রুগুলো কিন্তু খুলে নিচ্ছি। তো এখানে স্ক্রু কিন্তু খোলা হয়ে গেছে এবং পিছনের যে ঢাকনাটি আছে সেটি কিন্তু আস্তে করে খুলে নিতে হবে যাতে এর ভেতরে তারগুলো না ছিঁড়ে যায়। এবং এখানে খেয়াল করুন যে স্ক্রুগুলো আছে সেই স্ক্রুগুলো সাইডে রাখছি এবং এখানে ঢাকনাটাও সাইডে রাখছি। এখন 220 ভোল্টের কানেকশন করব। তো এখানে খেয়াল করুন 2টি তার আছে, এটি হচ্ছে 220 ভোল্ট লাইনের 2টি তার, এটির সাথে মোটরের কানেকশন করতে হবে। তো এই কানেকশনটি কিভাবে করব সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে 220 ভোল্ট লাইনের বা মোটরের যে তার আছে সেটিতে কিন্তু ময়লা পড়ে গেছে। তো ময়লাগুলো তোলার জন্য এখানে একটি সিরিজ পেপার নিচ্ছি এবং সিরিজ পেপারের সাহায্যে যে 4টি তার আছে সেই 4টি তারের কিন্তু ময়লাগুলো তুলে নিতে হবে। তো এখানে ময়লা তোলা হয়ে গেছে, এখন এটিতে রাং ধরাবো। তো রাং ধরানোর জন্য এখানে একটি পেস্ট নিচ্ছি, আপনারা চাইলে রজনও ব্যবহার করতে পারেন। তো পেস্টটি ভরে নিলাম এবং এখানে তাতালের ওপরে রাং লাগিয়ে দিলাম এবং এখানে যে তার আছে সেই তারে কিন্তু সোল্ডার করে নিচ্ছি। তো এখানে আপনারা মোটরের একটি তার রাখবেন এবং হচ্ছে 220 ভোল্টের একটি তার রেখে আর অপর দুটি কিন্তু সোল্ডার করে নেবেন। তো এখানে যে কোনো মোটরের একটি প্রান্ত নিচ্ছি এবং এখানে যে রিসেট যে বাটনটি আছে লাল বাটন 19 সাইডে কিন্তু সোল্ডার করে নিলাম এবং এখানে 220 ভোল্টের যে এটি আছে সেটি এখানে পুশ বাটনের যে আছে সেটির নিচে কিন্তু সোল্ডার করে নিলাম। তো এভাবে আপনারা ঠিক সোল্ডার করে নেবেন এবং এখানে মোটরে একটি তার এবং হচ্ছে 220 ভোল্টের একটি তার দুইটি একসাথে সংযোগ করব এবং এটি ইনসুলেশন করে দিতে হবে যাতে শর্ট সার্কিট না হয়। তার জন্য এখানে একটি ইলেকট্রিক টেপ ব্যবহার করছি। তো আপনারা ইলেকট্রিক টেপ বা অন্য কোনো টেপও ব্যবহার করতে পারেন। তো এই টেপের সাহায্যে এই ইনসুলেশন করে ফেললাম। তাহলে এখানে খেয়াল করুন 220 ভোল্টের কিন্তু মোটরের সাথে কানেকশন করা হয়ে গেছে। এখন আমাদের কাজ শেষ। এখন যে ঢাকনাটি আছে সেটি লাগাবো। তো এই ঢাকনাটি নিচ্ছি এবং ঢাকনাটি এখানে মিক্সার যে বিলিন্ডার আছে সেটির উপরে লাগিয়ে দিলাম এবং এখানে 4টি স্ক্রু আছে সেই স্ক্রুটি নিলাম এবং 4টি জায়গাতে কিন্তু লাগিয়ে দিলাম এবং এখানে যে স্টার স্ক্রু ড্রাইভার আছে সেটির সাহায্যে একটি টাইট দিলাম, দুটি টাইট দিলাম, এভাবে করে 4টি স্ক্রুই কিন্তু টাইট দিয়ে নিচ্ছি। তো টাইট দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমাদের ফাইনালি এটির কাজ শেষ এবং এটি এবার টেস্ট করে দেখতে হবে। তো 220 ভোল্ট টেস্ট করার পূর্বে আপনারা অবশ্যই এটি সিরিজ বোর্ডে টেস্ট করবেন, নাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তো এখানে 220 ভোল্ট সিরিজের সাথে কানেকশন করলাম এবং সিরিজের সাথে কানেকশন করার পরে তো এখন খেয়াল করুন সুইচটি চাপ দিলেই কিন্তু ঘুরে উঠলো এবং বন্ধ হয়ে সিরিজ লাইনের বাতিটি জ্বলে উঠলো, তার মানে কিন্তু এটি আমাদের ঠিক আছে। তো এখন 220 ভোল্ট সরাসরি সংযোগ করব, তার জন্য এখানে সিরিজ লাইন থেকে যে প্লাগটি সেটি খুলে ফেললাম এবং 220 ভোল্টের সাথে দিলাম। তো এখানে সুইচটি চাপ দিলেই কিন্তু খুব সুন্দর ঘুরছে। তো এখানে খেয়াল করুন এই বিলিন্ডারে কিন্তু অন্যরকম একটি শব্দ হচ্ছে, এর কারণ হচ্ছে এটির যেই কার্বনটি আছে সেই কার্বনটি কিন্তু নষ্ট হয়ে গেছে, যার কারণে এরকম শব্দ হচ্ছে। তো এই চ্যানেলে ইলেকট্রনিক্স এবং এক্সপেরিমেন্টের ভিডিও আপলোড দেওয়া হয়। আপনি যদি এই বিষয়ে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।